হ্যালো গাইজ আজকে আমি আপনাদেরকে দেখাবো যে কিভাবে আপনি কাইনমাস্টারের ইঞ্জিন ফেলটা বন্ধ করবেন অথবা কাইনমাস্টারের ইঞ্জিন ফেলটা কিভাবে ঠিক করবেন। তো আপনারা কিন্তু ইউটিউবে অনেক রকমের ভিডিও দেখেন এই ইঞ্জিন ফেলটা মানে রিমুভ করার জন্য আপনাকে অন্য আরেকটা কাইনমাস্টার ইনস্টল করতে হয়। তো আমি যেটা আপনাকে দেখাবো সেই মাধ্যমে কিন্তু আপনাকে কোনো আপনার কাইনমাস্টারটা আনইনস্টল করতে হবে না, কিছু করতে হবে না। তো আমার ভিডিওটা পুরোটাই দেখুন। আর আপনাদের কাছে প্রতিবারের মতো একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিন। আর যদি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে ধন্যবাদ। তো আমি ভিডিওটি শুরু করি আর কথা না বাড়িয়ে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো গাইজ, আপনি এই কাইনমাস্টারের ইঞ্জিন ফেলটা রিমুভ করার জন্য আপনাকে এই দুটো অ্যাপ ডাউনলোড করে নিতে হবে, প্যারালাল স্পেস এবং প্যারালাল স্পেস 64 বিট সাপোর্ট। এই দুটো অ্যাপসই ডাউনলোড করে নিতে হবে। তো আপনি কিন্তু এই প্রথম অ্যাপসটা আপনাকে ডাউনলোড করে নিতে হবে। এই প্রথম অ্যাপসটাই আপনাকে রিকমেন্ড করবে এই অ্যাপসটা ডাউনলোড করার জন্য, কারণ এই অ্যাপসটাতে আপনি যদি অ্যাপ আপনি রাখতে চান তাহলে আপনি এই অ্যাপসটা কিন্তু ডাউনলোড করে নিতে হবে। তো আপনি এই অ্যাপসগুলো কিন্তু প্লে স্টোরে পেয়ে যাবেন। আর আমার ভিডিও ডেসক্রিপশানে আমি এই অ্যাপসগুলোর লিঙ্কটা দিয়ে দিব, আপনারা ওখান থেকে ডাউনলোড করে নেবেন। তো ডাউনলোড করার পর আপনি কিন্তু প্রথম অ্যাপসটা ওপেন করবেন। আপনার দ্বিতীয় অ্যাপসটা কোনো দরকারই নেই, শুধু খালি ওটা থাকবেই। তো আপনি ওখান থেকে কী করবেন যে আপনি এখানে প্লাস অপশানে ক্লিক করে কাইনমাস্টারটি অ্যাড করে নেবেন। প্লাস অপশানে ক্লিক করে কাইনমাস্টারটি অ্যাড করে নেবেন। তো প্লাস অপশানে ক্লিক করুন। ক্লিক করার পর আমি যেহেতু এখানে কাইনমাস্টারটি অ্যাড করে নিলাম তাই আমার এই কাইনমাস্টারটি শো করতেছে না। তো আপনারা কাইনমাস্টারটি কিন্তু আমি আপনাদেরকে বলে রাখছি, আপনারা মোবাইল থেকে কিন্তু কাইনমাস্টারটি ডিলিট করবেন না। মানে এই যে এই কাইনমাস্টার দেখতে পাচ্ছেন, এটা কিন্তু ডিলিট করবেন না। এটা ডিলিট করলে কিন্তু আপনি ওখানে এই প্যারালাল স্পেসে নিতে পারবেন না। তো আপনি এটাও থাকবে, আবার আপনার প্যারালাল স্পেসেও আপনার কাইনমাস্টার থাকবে। তো আপনি ওখান থেকে অ্যাড করার জন্য আপনি ধরুন আমি একটা অ্যাপস দিয়ে দেখিয়ে দিচ্ছি। তো আপনি এখানে ক্লিক করবেন, কাইনমাস্টারটিতে ক্লিক করার পর আপনি এখানে অ্যাড টু প্যারালাল স্পেস এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনার কাইনমাস্টারটি কিন্তু ওখানে চলে আসবে। দেখুন আমি অ্যাপসটি এখানে অ্যাড করেছি, এই অ্যাপসে চলে এলো। তো আপনি যখন কাইনমাস্টারটি অ্যাড করবেন তো কাইনমাস্টারটি ওপেন করবেন এখানে। তো আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, পুরো লাইভ রিভিউ আমি আপনাদেরকে দেখাবো। তো এখানে দেখুন কাইনমাস্টারটি ওপেন হচ্ছে। তো দেখুন এখানে কিন্তু কোনো ইঞ্জিন ফেল হচ্ছে না, আপনাকে দেখিয়েছি এখানে কোনো অটো ব্যাক নেই, কোনো সমস্যাই নেই। তো দেখুন আমি ধরুন আমি একটা ভিডিও নিলাম, যেমন ধরুন এখানে দেখুন কোনো অটো ব্যাক আসছে না, কিছু আসছে না, আপনার কোনো সমস্যাই নেই এই অ্যাপস থেকে। আর আপনি এখান থেকে কিন্তু অনায়াসে কিন্তু আপনি ওগুলো ডাউনলোড করে নিতে পারেন, মানে অ্যাসেটগুলো। আমার যেহেতু এখন নেট কানেকশান নেই আমি আপনাকে দেখাতে পাচ্ছি না, তো আপনারা ডাউনলোড করে নিতে পারবেন, কিন্তু এখানে কোনো সমস্যাই হবে না। তো আপনারা দেখুন এখান থেকে আপনারা এক্সপোর্টও কোনো প্রবলেম নেই, আপনি এখানে শেয়ারে ক্লিক করে আপনি এক্সপোর্ট করতে পারেন। তো ধরুন এফএসডি এখানে আছে, তো আপনি এখান থেকে এক্সপোর্ট করুন। দেখুন অনায়াসে এটা এক্সপোর্ট হয়ে যাচ্ছে। তো আপনারা কিন্তু এটা এক্সপোর্ট করে নিতে পারেন। তো যেমন ধরুন আমি এখান থেকে ব্যাকে এসে আমি আবার এই প্যারালাল স্পেসে আসছি, আসার পর কাইনমাস্টারে গেছি। যাওয়ার পর দেখুন এখানে কোনো ইঞ্জিন ফেল হচ্ছে না, কোনো কিছু হচ্ছে না, আপনার এটা কিন্তু অনায়াসে চলতেছে। তো এই আপনি কিন্তু কোনো অ্যাপস ডিলিট করা লাগবে না, কোনো কিছু করতে হবে না, আপনি শুধু এই অ্যাপস দুটো ডাউনলোড করলে আপনার কাইনমাস্টারটি ঠিক করে ফেলতে পারবেন। আর এই অ্যাপসগুলোর সাইজও অনেক ছোটো ছোটো, আপনারা কিন্তু এই অ্যাপসগুলো ডাউনলোড করে নিতে পারেন। ডাউনলোড করলে কিন্তু আপনি ওই ইউটিউবে যারা দেখায় যে এই অ্যাপসটা কাইনমাস্টারটা ডিলিট করতে হবে আর একটা কাইনমাস্টার মানে ডাউনলোড করতে হবে, সেটা করা লাগবে না, আপনি এইভাবে কিন্তু করতে পারেন। তো আমি আপনাদেরকে আবারও বলে রাখছি, আপনি আপনার মোবাইলে যে কাইনমাস্টার ডাউনলোড করা আছে সেটা কিন্তু ডিলিট করবেন না,
সেটা ডিলিট করলে কিন্তু আপনি এই যে প্যারালাল স্পেসে এটা কিন্তু চলে যাবে। তাই আমি আপনাদেরকে আরও একবার বলে রাখছি, এটা ডিলিট করবেন না। তো আজকের জন্য আমি এই পর্যন্ত ভিডিওটি রেখে দিলাম। তো আবার আরেকটা ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। তো আজকের জন্য এটুকুই। খোদা হাফেজ।